নমস্কার বন্ধুরা, বিএন ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি একটি সুইটন 4 ওহম 60 ওয়াট টুইটারের রিভিউ ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো দেখছেন, এটি একটি সুইটন কোম্পানির 4 ওহম 60 ওয়াট টুইটার। ভালো কোয়ালিটির সাউন্ড বক্স তৈরি করতে গেলে যেমন লো ফ্রিকোয়েন্সি এবং হাই ফ্রিকোয়েন্সির প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে লো ফ্রিকোয়েন্সি আমাদের দিয়ে থাকে হুপার এবং হাই ফ্রিকোয়েন্সির জন্য আমাদের ব্যবহার করতে হয় একটি ভালো কোম্পানি বা ভালো মানের টুইটারের। তো আজকের সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমে এর সাইজটা আমরা দেখে নিই। দেখছেন, এটি একটি 4 ইঞ্চি টুইটার। এটিও আপনার 4 ইঞ্চি একটি টুইটার। দুটোই আমাদের 4 ইঞ্চি টুইটার। আর এর ভয়েস কয়েল রয়েছে 15.75 mm, মানে 15.75 mm এর ভয়েস কয়েল রয়েছে। আর ম্যাগনেট সাইজ দেখতে পাচ্ছেন, ম্যাগনেট সাইজ আপনার 2 ইঞ্চির মতো ম্যাগনেট সাইজ রয়েছে। এটিরও সেম 2 ইঞ্চির মতো ম্যাগনেট সাইজ রয়েছে। আর এর ওজন রয়েছে এক একটার প্রায় আপনার 250 গ্রামের মতো করে এর ওজন রয়েছে। আর পুরো টুইটারটা আপনার রয়েছে মেটাল বডির উপরে, সম্পূর্ণটা মেটাল বডির উপরে রয়েছে। মার্কেটে অনেক প্লাস্টিক বডিরও টুইটার পাওয়া যায়, কিন্তু এটি আপনার সম্পূর্ণটা মেটাল বডির উপরে। তো বন্ধুরা, একটু ভালো কোয়ালিটির সাউন্ড বক্স তৈরি করতে গেলে টুইটার আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে হাই ফ্রিকোয়েন্সি পাওয়ার জন্য, কারণ হাই ফ্রিকোয়েন্সি একমাত্র টুইটারই দিয়ে থাকে। তো এর ওমসটা চলুন দেখে নেওয়া যাক। আমি এটি মাল্টিমিটার নিয়ে নিয়েছি, মাল্টিমিটারে মেপে দেখাচ্ছি আপনাদের ওমসটা। দেখুন, 4.3 ওমস, মানে এটি 4 ওহমসেরই টুইটার। 4.3 ওহমস দেখাচ্ছে, এটাতে দেখাচ্ছে আপনার 4.5 ওহমস। তো 0.12 ওটা কোনো ম্যাটার করে না, মেনলি এটা 4 ওহমসেরই টুইটার। তো বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, এই রকম টুইটার যে কোনো সাউন্ড বক্সে যখনই আপনারা ব্যবহার করবেন, সঙ্গে অবশ্যই ক্রসওভার ব্যবহার করবেন। মার্কেটে সুইটন কোম্পানিরও ক্রসওভার রয়েছে, এছাড়া অন্যান্য কোম্পানিরও ক্রসওভার রয়েছে। যদি আপনারা ক্রসওভার না পেয়ে থাকেন, তো এই টুইটারটা কখনো ডাইরেক্ট চালাবেন না। তো তার জন্য আপনারা এইরকম একটি 4.7 UF 63 ভোল্টের ক্যাপাসিটার এর সিরিজে অবশ্যই লাগাবেন, কারণ অ্যাম্পলিফায়ার সব ধরনের ফ্রিকোয়েন্সি আমাদের দিয়ে থাকে। সেখান থেকে যখন আপনারা হাই ফ্রিকোয়েন্সি টুইটারে পাঠাতে চান, তো অবশ্যই এই ধরনের একটি ক্যাপাসিটারের যে পজিটিভটা আছে সেটা আপনারা টুইটারের পজিটিভের সাথে কানেক্ট করবেন, এবং ক্যাপাসিটারের যে নেগেটিভ পয়েন্টটা আছে সেটা আপনারা অ্যাম্পলিফায়ার থেকে আউটপুট হয়ে যেটা আসছে পজিটিভ, তার সাথে কানেক্ট করবেন। তো দেখবেন এতে শুধুমাত্রই আপনাদের হাই ফ্রিকোয়েন্সিটা আসছে, লোটাকে এই ক্যাপাসিটার কাট করে দিচ্ছে। তো বন্ধুরা, চলুন আমরা এর সাউন্ডটা দেখে নিই। তো আমি ক্যাপাসিটারটা কানেক্ট করে নিয়েছি, আমি আপনাদেরকে সাউন্ডটা চেক করে দেখাচ্ছি। আপনারা দেখুন, এর হাই ফ্রিকোয়েন্সির সাথে সাথে কিছুটা মিড ফ্রিকোয়েন্সিও এই সুইটন কোম্পানির টুইটার দিয়ে থাকে। তো আপনারা সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন, আপনারা সাউন্ডটা দেখুন। আর অবশ্যই আপনারা হেডফোন ইউজ করবেন।
তো বন্ধুরা দেখলেন এর সাউন্ডে যথেষ্ট লাউড রয়েছে, ট্রেবেলের সঙ্গে হালকা মিডও এই টুইটারে রয়েছে। তো আপনারা চাইলে ভালো কোয়ালিটির যদি সাউন্ড বক্স তৈরি করতে চান, এই ধরনের টুইটার বা এই কোম্পানির টুইটার আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।